হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অক্টোবর মাসের 17 তারিখ নিউজ দেখলাম যে সহজ তাদের ট্রাক সার্ভিস তো আগেই বন্ধ করে দিয়েছে এবং তাদের ফুড অ্যান্ড রাইড শেয়ারিং সার্ভিসটাও বন্ধ করে দিবে। ফুড অ্যান্ড রাইড শেয়ারিং সার্ভিসেসের টোটাল 50 জনের মতো যারা এমপ্লয়ি ছিল, সহজে কাজ করতো, তাদেরকে লে অফ করে দিয়েছে অল অফ আ সাডেন। 30 মিলিয়নের মতো ফান্ডিং পেয়েছে, যেটা বাংলাদেশি টাকায় 256 কোটি টাকা। সো হঠাৎ কি এমন হলো যে 256 কোটি টাকা ফান্ডিং পাওয়ার পরও সহজ তাদের রাইড শেয়ারিং এবং তাদের ফুড সার্ভিস প্লাস তাদের ট্রাক সার্ভিস কেন বন্ধ করে দিল, এটা নিয়ে আজকে আমি আলোচনা করব। ইউজুয়ালি কি হয়, ইউজুয়ালি আমি 4P পার্সপেক্টিভ থেকে যে কোনো কোম্পানি ডাইসেক্ট করা ট্রাই করি। সো প্রোডাক্ট, প্লেস, প্রাইস, প্রমোশন, সো এই 4টা পয়েন্ট থেকে অ্যানালিসিস করি যে কোনো কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার কারণ। বাট আজকের ভিডিওতে আমি একটু ডিফারেন্ট ওয়েতে ট্রাই করবো। আমি আজকে সহজের স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে সহজের এই এন্টায়ার যে ইভেন্টটা হলো যে তারা লে অফ করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, এটার অ্যানালিসিস করা ট্রাই করবো। পাবলিক যে ইনফরমেশনগুলো আছে এগুলো আগে আপনাদের কাছে প্রেজেন্ট করবো। ফর এক্সাম্পল, আপনার সোশ্যাল মিডিয়া, সহজ ইউজারদের রিভিউ সোশ্যাল মিডিয়াতে, অ্যাপ স্টোর, প্লে স্টোর, এছাড়া ডিফারেন্ট পাবলিক যে নিউজগুলো আছে, এইসব রিভিউগুলো আমি আপনাদের কাছে প্রেজেন্ট করবো। এবং লাস্টের দিকে সহজের একজন ফর্মার এমপ্লয়ির সাথে আমি কথা বলেছিলাম। সো সহজে অনেক ইন্টারনাল বিষয়গুলো আমি জেনেছি, যেগুলো আমার কাছে মনে হয় আপনাদেরকে বললে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি যে বন্ধ হয়ে গিয়েছে, এই বন্ধ হওয়ার পেছনের কারণগুলো কি কি আছে। সো প্রথমে আসা যাক পাবলিক ইনফরমেশনগুলো কথা বলা। প্রবলেম নাম্বার 1, সহজ যে অ্যাপটা আছে এটা আসলেই খুব একটা আপ টু দ্য মার্ক না। আমার কাছে মনে হয় যে আপনার 30 মিলিয়ন ফান্ডিংস আছে, সো আপনার অ্যাপটা অবভিয়াসলি টপ নচ হওয়ার আমি এক্সপেক্ট করব। আপনি উবার যদি দেখেন, ওদের ইউআইটা দেখেন, ওদের ইউআইটার ইন্টারাকশনটা দেখেন, ইনটুইটিভনেসটা দেখেন, টেকনোলজিক্যালি যারা একটু অ্যাডভান্স, যারা একটু বিশেষ একটু ইউআই ইউএক্স বা ইনটুইটিভ ইউআই ডিজাইন নিয়ে যারা একটু ঘাটাঘাটি করে, তারা কিন্তু বলবে সহজের ইউআইটা একদম সাব পার্ট ছিল। আমার মনে হয় না স্ট্যান্ডার্ডের ভিতরে সহজে অ্যাপের ইউআইটা পড়ে। নট অনলি দ্যাট, ওদের ইউআই, ওদের অ্যাপটাও মোস্টলি বাগি ছিল। সো ভুল ইনফরমেশন দিত, অনেক ভুল ইনফরমেশন দেখাতো, ক্যালকুলেশনও ভুল করতো, অনেক কিছুই আছে। তো এটা নট অনলি আমি ওদের পাবলিক রিভিউ থেকে বলতেছি, আমি ওদের ফর্মাল এমপ্লয়ি থেকেও পাইছি। আপনার যে মেইন যে প্রোডাক্ট সহজের, এটার অ্যাপটাও কিন্তু খুব একটা আহামরি ছিল না। সহজ অ্যাপের জন্য iOS অ্যাপ স্টোরে টোটাল 571টার মতো রিভিউ আমি পেয়েছি। তার অ্যাভারেজ রেটিং ছিল 3.2। এর মধ্যে আপনার 40%-এর মতো 5 স্টার রেটিং ছিল এবং 30%-এর মতো 1 স্টার রেটিং ছিল। কাইন্ড অফ সিমিলার স্ট্যাটসও কিন্তু অ্যান্ড্রয়েড প্লে স্টোরে ছিল। iOS থেকে একজন বলতেছে, so many bugs, pathetic experience, please test the app on every devices from 5 to 10 and every version of iOS properly before publishing. It contains so many bugs, crashes while searching, typing location, clicking drawer items like coupons. একজন বলতেছে, needs lots of improvements. I've tried a lot of couple of apps that offer similar services including Uber and Pathao. Unfortunately, Shohoz is by far the worst of them all. Very poor quality of server. The rides keep cancelling automatically. I literally spent 30 minutes and still couldn't take a bite. After a few days, I tried to order my dinner using their food service, and again I was disappointed. 35 minutes and after placing the orders, and the delivery man calls and that tells me that he's heading towards the restaurant. 30 minutes after, I get another call saying that the order has been cancelled. Very disappointed. Arjun is the worst at. Before you send those updates, please check if it's actually compatible with iPhone 6X to 10. It crashes 1,000 times. Arjun, buggy apps. Try making the app interface friendlier. It crashes every time I give password. Wasted my 1 hour. Doesn't work for all iPhones. Such a disgusting app. Play Store একজন লিখছে, I have ordered 20 to 30 foods from Shohoz. I think there is two problem that is ruining your customer. One, developer of this app is worst. There is so many bug in this app which is very disturbing for customers. Number two, you should work on fast delivery. Whenever I use any coupon, you always delay the delivery. Sometimes it took more than 1.5 hours. Horrible app, shittiest app, the worst food delivery app out there. রিয়েল লাইফ ইউজার যারা প্রোডাক্ট যারা ইউজ করছে, তাদের কিন্তু ফ্রাস্ট্রেশন, তাদের অ্যাঙ্গারটাই কিন্তু অ্যাপের বাজে এক্সপিরিয়েন্সটা পাইছে, সবাই কিন্তু তাদের বাজে এক্সপিরিয়েন্সটা শেয়ার করছে। সো এখান থেকে বোঝা যায় যে আপনার যে মেইন যে কোর যে প্রোডাক্ট, আপনার ফ্রন্ট ফেসিংয়ে যেটা থাকে আপনার প্রোডাক্টটা, এটাই কিন্তু আপনার টপ নচ ওয়ার্ল্ড ক্লাস হওয়া উচিত। যত বেশি আপনি ইউজার ফ্রেন্ডলি হবে, যত বেশি আপনার ইনটুইটিভ হবে, ইউজারদের যত এফোর্টলেস করে দিতে পারবেন ডিসিশন মেকিং প্রসেসগুলো,
আমার মনে হয় এই জিনিসগুলোর প্রতি সহজ অ্যাপের জন্য সহজ টপ ম্যানেজমেন্ট আরও বেশি প্রায়োরিটাইজ করা উচিত ছিল। সো এতক্ষণ কথা বললাম ওদের প্লে স্টোর অ্যান্ড অ্যাপ স্টোরের ইউজারদের রিভিউ নিয়ে, সহজ অ্যাপটা নিয়ে। সো এখন কথা বলবো যে সহজ অ্যাপটা নিয়ে বা ওদের স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে সোশ্যাল মিডিয়াতে মানুষজন কি বলতেছে। পোর কাস্টমার সার্ভিস, সুনার লেটার ইট হ্যাড টু হ্যাপেন, বাংলাদেশি স্টার্টআপস নিড টু লার্ন এথিক্স অ্যান্ড কাস্টমার সার্ভিস ফ্রম ফরেন কোম্পানিজ। আরেকজন বলতেছে দ্যাটস হোয়াট হ্যাপেন্স ওয়েন ইউ ডাইভার্সিফাই ইউর বিজনেস বিফোর বিং ম্যাচুরড ইন দ্য কোর বিজনেস। সহজ শুধু টিকিট ব্যবসা ছাড়া আর কোনো ব্যবসাতেই তেমন সাফল্য পায়নি। টিকিটিংও পাইছে শুধু সবার আগে মার্কেট ধরতে পারার কারণে। তারা এতগুলো ব্যবসা একসাথে শুরু না করিয়া একটু ধৈর্য ধরা দরকার ছিল। They recently added bus and launch ticket section in their app, and believe me, both contain just the website address. They didn't even bother to code. Seems like they just watched a 5 minutes video of how to turn your website to an app from YouTube and made an app out of it. But the problem is Shohoz is poor customer service. They should have improved it. সহজের মেন প্ল্যান কি ছিল? সহজের মেন প্ল্যান ছিল এটা সবাই বুঝে যে একটা সুপার অ্যাপ ক্রিয়েট করা। চায়নাতে যেমন টেনসেন্ট ছিল, ও চায়নাতে আপনি শপিং করবেন, আপনি মুভি টিকিট কিনবেন, আপনি রিক্সা ভাড়া দিবেন, আপনার রাইড, আপনি ট্যাক্সি ভাড়া দিবেন, আপনি বাড়ি ভাড়া দিবেন, আপনি ব্যাংক লোন নেবেন, আপনি ব্যাংকে ট্রান্সফার করবেন, সব কিছু কিন্তু টেনসেন্ট এই সুপার অ্যাপ দিয়ে করা হতো। এখন সুপার অ্যাপ বানাবেন, সহজের জন্য সুপার অ্যাপ আপনারা বানাবেন, এটা ভালো কথা। এখন সুপার অ্যাপ বানাতে গেলে কিন্তু আপনার অনেকগুলো বিজনেস ইউনিট থাকা লাগবে। ফর এক্সাম্পল আপনি চিন্তা করেন যে আপনি সহজ কিন্তু খুব কম সময়ে অনেক বেশি বিজনেস ইউনিট ক্রিয়েট করে। সহজ রাইড শেয়ারিং অ্যাপ, সহজ ফুড, সহজ ডেলিভারি, সহজ এডুকেশন, সহজ ফিনটেক যেটা আনার কথা চিন্তা করতেছে, সহজ ট্রাক সার্ভিস, সহজে ফুড ডেলিভারি, সহজে মেডিসিন ডেলিভারি। আপনি চিন্তা করে দেখেন এই এতগুলো বিজনেস ইউনিট কিন্তু চালাতে গেলে আপনার লোক লাগবে। সো আপনার কিন্তু অলরেডি আপনার অপারেশনাল কস্ট অনেক বেশি হয়ে যাবে, এবং যখন অপারেশনাল কস্ট বেশি হয়ে যাবে এবং আপনার এই 7-8টা বিজনেস থেকে কোনোটা থেকেই যখন প্রফিট আসবে না, তখন যে আপনার আলটিমেটলি যে ক্যাশ কাউটা আসে, যে আপনার বাস অ্যান্ড টিকেটিং সিস্টেম, এটাও কিন্তু এটার উপর কিন্তু প্রেশার পড়বে, এবং আলটিমেটলি প্রেশারটা এত বেশি হবে যে আপনার এন্টার কোম্পানিটাই শাটডাউন করে ফেলতে হবে। এবং সহজের ক্ষেত্রে কিন্তু অলমোস্ট সেম জিনিসটা হতে যাচ্ছিল। ওরা যদি ওদের এই সবগুলো সার্ভিস চালু রাখতো, তাহলে কিন্তু আলটিমেটলি ওদের এন্টার কোম্পানি বন্ধ করে দিলে হতো, কারণ ওদের টাকা থাকতো না এই কোম্পানি চালানোর জন্য। ওরা সেটা বুঝতে পারছে, বুঝতে পেরেই সহজ কিন্তু তাদের ট্রাক সার্ভিসটা বন্ধ করে দিয়েছে আরও আগেই, এবং রিসেন্টলি ওদের ফুড অ্যান্ড ডেলিভারি রাইড শেয়ারিং টোটাল 50 জনের মতো এমপ্লয়ি ছাঁটাই করে দিয়েছে, কারণ ওরা বুঝতে পারতেছে এটা থেকে প্রফিট আর্ন করতে পারতেছে না। সো এই বিজনেসগুলো বন্ধ করে দিলে অপারেশন কস্টগুলো বাঁচাবে। বাই দ্য ওয়ে, পাঠাও কিন্তু সেই মডেলে গিয়েছিল, ওরা কিন্তু অনেক বেশি এক্সপ্যান্ড করেছিল, অনেক বেশি সার্ভিসেস এনেছিল, এবং দিন শেষে কিন্তু পাঠাও তাদের এক্সট্রা যে সার্ভিসগুলো ছিল তারা কোনোটাই কিন্তু প্রফিটেবল খুব একটা করতে পারেনি, এবং এই জন্যই কিন্তু লাস্টের দিকে পাঠাও তাদের অপারেশন কস্ট কমানোর জন্য অনেক লোক ছাঁটাই করে দিয়েছে, যেটা আপনার পেপারে দেখেছেন। পাঠাও কিন্তু যেমন বিপিএল ছাড়া অন্যান্য জায়গায় এরকম কোটি কোটি টাকার অ্যাড দিছে, এটা কিন্তু এখন পাঠাও দেয় না। সো পাঠাও কিন্তু যেহেতু তাদের ফান্ডিং লিমিটেড, ওরাও কিন্তু লিমিটেড করে ফেলছে ওদের অ্যাক্টিভিটিস এক্সপেন্সগুলো। সহজেও কিন্তু সেমভাবে লিমিট করে ফেলছে। সো আপনার আগে চিন্তা করতে হবে যে আপনার এতগুলা মানুষ চালাতে পারবেন নাকি এতগুলো অপারেশন কস্ট আপনি কত মাস পর্যন্ত আপনি টানতে পারবেন। আর আমার কাছে যেটা মনে হয় যে সুপার অ্যাপ হবে এটা ভালো, বাট এই সুপার অ্যাপটা হওয়ার আগে আমার মনে হয় যে আগে প্রফিটেবিলিটিটা এবং সাস্টেইনেবিলিটিটা আমার মনে হয় চিন্তা করাটা আরও বেশি উচিত ছিল। দেখেন, আপনার যদি কোনো প্রোডাক্ট থাকে বা কোনো সার্ভিস থাকে, আপনার কাছে 3টা স্ট্র্যাটেজি আছে। আপনার প্রোডাক্ট ডিফারেন্সিয়েশন, যে আমার প্রোডাক্টটা মানুষ কেন কিনবে, আমার প্রোডাক্টে এমন কি আছে যেটার জন্য মানুষ অন্য কোম্পানির কাছে না যে আমার কোম্পানির কাছে আসবে স্পেশালি এই ফিচারটার জন্য। আরেকটা স্ট্র্যাটেজি হলো লো কস্ট স্ট্র্যাটেজি, আপনি একদম সবচেয়ে কম দামে আপনি আপনার প্রোডাক্ট সবার কাছে দিয়ে দিবেন। সো এটা যেটা সুবিধা হচ্ছে যে মানুষ অন্যান্য জায়গায় যেটা 10 টাকায় পেত 5 টাকায় আপনার থেকে পাচ্ছে। সো মানুষ কম টাকা স্পেন্ড করবে, এটার কারণে আপনার কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিস কিনবে। এবং ফাইনাল যে স্ট্র্যাটেজি হচ্ছে সেটা হচ্ছে নিশ মার্কেট। হয়তো সবার কাছে আপনার প্রোডাক্ট সেল করবেন, আপনি একটা স্পেসিফিক একটা ক্যাটাগরির মানুষের কাছে আপনি আপনার প্রোডাক্ট সেল করবেন। ফর এক্সাম্পল ডিজুস, সহজের অ্যাকচুয়ালি আপনার কোন জিনিসটা আছে, ওদের কি প্রোডাক্ট ডিফারেন্সিয়েশন আছে, ওদের কি লো কস্ট স্ট্র্যাটেজি আছে, না ওদের নিশ মার্কেট আছে? আমার কাছে যদি জিজ্ঞেস করেন আমি বলবো কোনোটাই না। সহজ
রাইড শেয়ারিং অ্যাপ বন্ধ হয়ে গেছে, আপনি কি কোনো ইউজারকে বলতে দেখছেন হ্যাঁ সহজ অ্যাপটা বন্ধ, রাইড শেয়ারিংটা বন্ধ হয়ে গেছে, ওদের এই ফিচারটার জন্য আমি সহজ অ্যাপ ইউজ করতাম, এটা আমার দরকার ছিল, এটা থাকলে আমার জন্য অনেক ভালো হতো, আমি মিস করি ওই অ্যাপটা বা ওই অ্যাপের এই সার্ভিসটা। কেউ কিন্তু বলে না, কারণ ডিফারেন্সিয়েটিং কিছু নাই। সহজ কি লো কস্ট ছিল? লো কস্ট কখনো ভালো স্ট্র্যাটেজি না, কারণ এছাড়াও কিন্তু মুভ বা আপনার ও ভাই এছাড়াও অনেক রাইড শেয়ারিং ছিল যারা অনেকে দেখা যেত সহজের থেকেও লো কস্টে আপনার রাইড শেয়ারিং দিত। সো লো কস্টের দিক থেকেও কাস্টমাররা লয়াল হয় না, সেটাও অ্যাকচুয়ালি এই দিক থেকেও সহজে কোনো প্লাস পয়েন্ট ছিল না। সহজ কি কোনো নিশ মার্কেট ধরেছিল? না, সহজ টোটালি ম্যাস মার্কেটের জন্য ছিল। যেহেতু ম্যাস মার্কেটে উবার এবং পাঠাও অলরেডি ঢুকে গেছে এবং এস্টাবলিশড একটা ব্র্যান্ড হয়ে গেছে মানুষের মাথায়, সেখানে সহজের জন্য খুবই কষ্টকর ছিল প্রফিটেবিলিটি হয়ে তাদের রাইড শেয়ারিং বিজনেসের টেকানো। সহজে যে তিনটা বিজনেস ভার্টিক্যালস ছিল, ফুড ডেলিভারি, রাইড শেয়ারিং এবং ট্রাক সার্ভিস, অন ডিমান্ড ট্রাক সার্ভিস, এই তিনটা ভার্টিক্যালসের ব্যাপারে বলতে গেলে বলতে হবে যে ওদের ইনোভেটিভ কী ছিল? আসলে ইনোভেটিভ কিছু ছিল না। সহজ রাইড শেয়ারিং, সেটা আপনার উবার, পাঠাও, এছাড়া স্যাম, মুভ, ও ভাই, আরও অন্যান্য রাইড শেয়ারিংয়ের সাথে ডিফারেন্সিয়েটিং কিছু ছিল না। সো এখানে আপনি সহজ জাস্ট মার্কেট ফলোয়ার ছিল, মার্কেট লিডার ছিল না এবং ইনোভেটিভও ছিল না। ফুডের কথা চিন্তা করেন, উবার ইটস, পাঠাও ফুড, হাংরি নাকি, ফুড পান্ডা, এদের ভিড়ে কিন্তু সহজ আহামরি কিছু নিয়ে আসেনি। সো এখানেও ইনোভেটিভ কিছু ওরা করতে পারেনি। সো এখানে ওরা মার্কেট ফলোয়ার ছিল ইনস্টেড অফ মার্কেট লিডার। ট্রাক সার্ভিসে হয়তো আপনার ওরা কিছুটা সুবিধা করার চেষ্টা করেছিল, বাট পারেনি, কারণ ট্রাক লাগবে যে সার্ভিসটা ছিল এটা কিন্তু অনেক আগে থেকেই ছিল এবং ওরা ফান্ডিংও পেয়েছিল এবং ওরা কিন্তু ওদের মার্কেটটা ওদের মতো করে গুছায় ফেলছে। যারা ট্রাক সার্ভিসেসের এই বিজনেসটা সহজ কিন্তু অত বেশি প্রায়োরিটাইজ করতে পারেনি, অত বেশি সুবিধা করতে পারেনি। তো এই তিনটা বিজনেস ভার্টিক্যালেও কিন্তু সহজের কোনো ইনোভেশন কিছু ছিল না, ওরা জাস্ট মার্কেট ফলোয়ার হিসেবে ছিল। আমি আপনাদেরকে বলি ওদের কি কি বিজনেস ছিল। ওদের রাইড শেয়ারিং ছিল, সহজের ট্রাক সার্ভিস ছিল, সহজের আপনার ফুড ডেলিভারি ছিল, গ্রসারি ডেলিভারি ছিল, মেডিসিন ডেলিভারি ছিল, এডুকেশন ছিল, ওদের হেলথ রিলেটেড ছিল। সো টোটাল কিন্তু 7টা। এবার আপনি সহজ টিকেটিং সার্ভিস ধরেন, টোটাল 8টা বিজনেস হবে। সো একটা কোম্পানির আন্ডারে যদি 8টা বিজনেস ইউনিট, আলাদা আলাদা বিজনেস থাকে এবং এগুলো ইন্ডিপেন্ডেন্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় আপনার অনেক বেশি আপনার ফোকাসটা আসলে না থাকবে না যে আপনি এই সবগুলা বিজনেস থেকে আপনি সমানভাবে আপনি আগাবেন, সবগুলো বিজনেস থেকে আপনি সমানভাবে এফোর্ট দেবেন, এটা কিন্তু হয় না। ইনফ্যাক্ট আমি এই সহজে ওদের বিজনেস 3টা বন্ধ করে দিচ্ছে এইটা যখন নিউজ পেপারে পড়লাম, তখন যে আমি জানতে পারলাম যে সহজের ট্রাক সার্ভিস আছে, সহজের মেডিসিন সার্ভিস, ডেলিভারি সার্ভিস আছে, ওদের হেলথ সার্ভিস আছে, ওদের এডুকেশনাল সার্ভিস আছে। এত কিছু সার্ভিস দিয়ে কি হবে যখন মানুষ আপনার বিজনেসটাই জানে না? আচ্ছা, 2020-এ প্যান্ডেমিক আসলো, করোনা নিয়ে সবাই বেশি টেনশনে পড়ে গেল। করোনার জন্য মানুষ বাইরে বের হওয়া বন্ধ হয়ে গেল, রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে গেল। একটা সময় যখন মানুষ বাইরে যাওয়া শুরু করলো, তারও অনেক আগে কিন্তু ফুড সার্ভিসেসগুলো কিন্তু গভর্নমেন্ট বলেছিল যে চালু করতে পারবে। তো এই সময় কিন্তু ফুড হাঙ্গরি নাকি, ফুড পান্ডা, পাঠাও ফুডস, এরা কিন্তু অনেক বেশি আপনার চেষ্টা করেছে, অনেক বেশি ডেলিভারি দিয়েছে এবং ভলিউম বেড়েছে, অর্ডারের পরিমাণ বেড়েছে এবং অনেক বেশি ব্যবসা করেছে। আপনি কি সহজ ফুডসকে দেখছেন প্যান্ডেমিক এই মহামারীর সময়ের যে এই যে সুযোগটা, সেই সুযোগটা ওরা কাজে লাগাইতে? সহজ কিভাবে মার্কেটে ঢুকছে? ওরা কিন্তু টিকেটিং সার্ভিসেসের মাধ্যমে মার্কেটে ঢুকছে, ক্যাশ কাউ এবং ওদের ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ হিসেবে বলা যায়। বাট এটা কিন্তু বেশি দিন থাকবে না। বিডি টিকেটস, যেটা আমার মনে হয় রবি আজেটার একটা কনসার্ন, বাস বিডি আছে। এছাড়াও কিন্তু আপনি রিসেন্টলি দেখবেন গো জায়ান 2.5 মিলিয়নের মতো ফান্ডিং পেয়েছে। বিভিন্ন স্পেশালাইজ সার্ভিস কিন্তু ফান্ডিং পাচ্ছে এবং একটা স্পেসিফিক জিনিসে ফোকাস করে একটা স্পেসিফিক ওয়েতে আগাবে। যেমন ট্রাক ল্যাবে কিন্তু স্পেসিফিকলি ট্রাক বুকিং সার্ভিসটা নিয়ে আগাচ্ছে। সো ওদের যে স্পেশালাইজেশন, ওদের যে এক্সপার্টিস, ওরা যেভাবে আগাবে, সহজের ট্রাক সার্ভিস কিন্তু সেইভাবে আগাইতে পারবে না এবং এটা পারেও নেই এবং এর জন্য সহজ ট্রাক সার্ভিস বন্ধ করে দিছে। গোজায়ন আপনি ফান্ডিং পাওয়ার পর ওরা কিন্তু আরও ফাস্ট ওয়েতে আগাবে, ওরা কিন্তু আরও অ্যাগ্রেসিভ থাকবে মার্কেট নেওয়ার জন্য। সো সহজ যদি খুব বেশি ফোকাসটা না রাখে, আমার মনে হয় যে ওদের যে ফার্স্ট মুভ অ্যাডভান্টেজ, এই সবগুলোই কিন্তু আস্তে আস্তে ওরা হারাতে শুরু করবে এবং দেখা যাবে টিকেটিং সিস্টেমেও পিছিয়ে পড়বে। সেই রিভিউগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাবো, তাহলে আপনার কিছু আইডিয়া হবে যে কেমনভাবে সহজ কোম্পানি তাদের এমপ্লয়ীদেরকে ট্রিট করতো। HR policies and HR people are not very responsive, atrocious work-life balance নেই, underpaid and overworked workforce,
আইডিয়া শুনে বাট কখনো আইডিয়া নিয়ে কাজ হয় না, ডিসমিসড হয়ে দেয়। অফিস পলিটিক্স খুবই বাজে অবস্থা এবং ডিপার্টমেন্টের ভিতর ইন্ডিপেন্ডেন্টলি কাজ করার মেন্টালিটিটা বেশি। এইচআর রিসোর্স নিয়ে আর বেশি কাজ করা উচিত এবং রিস্ট্রাকচার করা উচিত। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড হোয়াই এমপ্লয়িজ আর আনস্যাটিসফাইড অ্যাট ওয়ার্ক। দ্য এমপ্লয়ি রিটেনশন ইজ সো ব্যাড দ্যাট Shohoz has a 2-month notice period policy where they retain 25% of the first month pay if an employee leaves on a month notice. Ridiculous. আর একজন লিখছে, acts like a corporate startup but actually fails at being both. Whatever designation you have, you'll probably have to be a kamla for other departments and when they lose out employees. Poor management style straight from the 60s industrial age. Retention rate is horrifying. All the best employees tend to run away after suffering from insane demotivation. Shohoz tries to fix what isn't broken, unnecessary micromanagement. Change your management, please, and remember your first customers are your employees. Arjun says time schedule over pressure and junior employee don't get proper credit. No balance between work and personal life. Pressure tends to get real high. Cultural people, organization structure, employee retention. Improve HR department. No salary scale, no work-life balance, no job security, no Wi-Fi. Wi-Fi niyo jhamela, weak WLAN. No lunch snack facility. A single coffee machine exists for all 150 plus employees. Management does not pay attention to HR best practices. No benefit, medical or health. No proper pair room or cafeteria. A shed, মানে like a tin শেডের মতো হয়তো দেওয়া আছে, that turns into a large oven during summer has been set up on the rooftop with chairs laid out to feed 20 to 30 people. Some pairs mat are also available at a corner. Advice to management: hire an HR head with care so that the further recruits are as per your company needs. Someone with experience. Young blood is good in most aspects but not in HR. Someone who has filtered people for at least 5 years can contribute better and will stick around longer. Invest here to bring more stability to your employee utilization and pay scale. The entire organization run by stupid management. No idea how they got Series B investment. Management has no idea how market works. Advice to management: learn how to run a company, otherwise you are doomed. Management immature and harsh, needs to be more professional and planned. Mess up work-life balance, no career plan / feedback, no lunch / snacks, not much care for employees. Bad management, office culture bit weird, no lunch or snack facilities, 6 working days, alternate weeks. Advice to management: top management should communicate with all employees to create positive and inspiring environment. এমপ্লয়ীদের রিভিউ শুনলে বুঝতেই পারতেছেন সহজের ভিতরে ইন্টারনাল কালচার, ইন্টারনাল স্ট্রাকচার, ইন্টারনাল বেস্ট প্র্যাকটিসেস বা ফ্যাসিলিটি বলেন বা ওয়ার্ক লাইফ ব্যালেন্স বলেন, সেলফ ডেভেলপমেন্ট, স্কিল ডেভেলপমেন্ট, টিম বন্ডিং, এইসব কিছুই মোটামুটি ছিল না। আমি বলতেছি না একদম টোটালি স্পয়েলড ছিল কালচার, ওরকমও না, বাট অনেক মেজর প্রবলেম ছিল যেগুলো আমার মনে হয় যে আসলে অ্যাড্রেস করা উচিত ছিল। একজন রিভিউতে বলছে ইয়োর এমপ্লয়িজ আর ইয়ার ফার্স্ট কাস্টমার্স। সো ওইটা আসলে একদম ট্রু কথা বলছে যে আপনার এমপ্লয়ারে যদি আপনার প্রোডাক্টের উপর বিলিভ না করে, প্রোডাক্টটা ইউজ না করে, প্রোডাক্টের ব্যাপারে অ্যাডভোকেট না করে এবং হোয়াট আর দ্য রিজন যে আমি আপনার প্রোডাক্ট ইউজ করবো। ফর্চুনেটলি সহজের একজন এক্স এমপ্লয়ির সাথে আমার পরিচয় ছিল, সো তার মাধ্যমে আমি সহজে ইন্টারনালি প্রবলেম কী ছিল সেগুলো জানতে পেরেছি এবং আপনাদেরকে এখন আমি একটা একটা করে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সো আপনি এখন বুঝতে পারবেন যে আসলে আমি যা যা বলতেছি এবং পাবলিক ইনফরমেশন যা যা আছে সবগুলা মিলে নাকি মিলতেছে না। ম্যানেজমেন্ট ইস্যু কমপ্লিটলি, ওরা আননেসেসারি হায়ার করে, পরে অ্যাফোর্ড করতে পারে না, দেন ফায়ার করে। ফুডে কমিশন লো, প্রফিট মার্জিন নাই, অ্যাপ স্টেবল না, রাইডার ইস্যু আছে। রাইড শেয়ারিংয়ে রাইডারদের ইনসেন্টিভ ভালো না, হিসাবে ভুল করে, রাইডরা টাকা পায় না ঠিকমতো, অনেক সময় অনেক টাকা দিয়ে হায়ার করে, পরে অ্যাফোর্ড করতে পারে না। টপ ম্যানেজমেন্টের প্রবলেম, অফিসে ফ্যাসিলিটি নাই তেমন, ওয়ার্ক লাইফ ব্যালেন্স নাই, এমপ্লয়ি ডিসস্যাটিসফ্যাকশন হাই, আর ট্রাক লাগবে তো ডিফিকাল্ট মার্কেট, লোকজন এত লিটারেট না, এগুলা হ্যান্ডেল করা অনেক ডিফিকাল্ট। অলসো ফর ফুড অ্যান্ড আইটি তে ইন্ডিয়ান ম্যানেজমেন্ট ছিল, অনেক বেশি স্যালারি দিত, হাই স্যালারি, বাট পরে অ্যাফোর্ড করতে পারে নাই। ওয়েল সহজ অ্যাকচুয়ালি ফলোয়ার ইন দ্য মার্কেট, ওরা কপি করে, ট্রাক লাগবে আগে ছিল, সো ওদেরটাও কপি করে ওরা সার্ভিস আনছে। ওরা সুপার অ্যাপ বানাইতে চাইছে বাট
অ্যাপ ইউজার ফ্রেন্ডলি না। সহজের ওন ক্রিয়েশন ছিল শুধু বাস অ্যান্ড টিকেট সার্ভিস। দ্য সিইও ওয়ান্টেড টু লঞ্চ রাইড শেয়ারিং, বাট পরে করে নাই ডিউ টু গভর্নমেন্ট পলিসি। দেন Pathao ignored the government policy and launched the ride sharing anyway. This is the most regret from the CEO. Shohoz mainly Gojek-কে কপি করে, Gojek from Indonesia. সো সহজের অনেক কিছু নিয়ে আমি কথা বললাম, স্ট্র্যাটেজি, ওদের ফর্মার এমপ্লয়ীদের রিভিউ, আর কী কী প্রবলেম ছিল অফিসের ভিতরে। সো এখন যদি সব কিছু সামারাইজ করি তাহলে আমার বলতে হবে পোর টপ ম্যানেজমেন্ট একদমই ক্লুলেস ছিল, মাইক্রো ম্যানেজ করতো, এমপ্লয়ীদের ভালো মতো ট্রিট করতো না, হায়ারিং প্রিম্যাচিওরলি, ইন্ডিয়ানদের বেশি বেতন দিয়ে রাখতো, পরে আবার ফায়ার করে দিত অ্যাফোর্ড না করতে পারার কারণে। টু মেনি ভার্টিকেলস, অনেক বেশি বিজনেস একসাথে চালু করছিল, যার কারণে অপারেশনাল কস্ট বেশি হয়ে গিয়েছিল এবং আলটিমেটলি তখন টোটাল কোম্পানির অবস্থা ভালো ছিল না। ডিফারেন্সিয়েটিং বা আহামরি কোনো প্রোডাক্ট ছিল না, সো ইউনিক কিছু ছিল না। সো বন্ধ হয়ে যাওয়ার পরে কারো কোনো আফসোস ওর মাথা ব্যথা ছিল না, কারণ আপনার ডিফারেন্সিয়েটিং বা লয়াল কাস্টমার ছিল না। অনেক ফল্টি অ্যান্ড বাজে অ্যাপ ছিল, সার্ভিসটাও টপ ক্লাস ছিল না, ইউআই ইউএক্সের দিক থেকেও আমার অনেক বেশি প্রবলেম ছিল, কাস্টমার সার্ভিস নিয়ে অনেকেই কমপ্লেন করছে, অ্যাপটার অবস্থা তো আরও বাজে। এত ফান্ডিং পাইছে বাট একটা টপ ক্লাস অ্যাপ ক্রিয়েট করতে পারেনি সহজ। মিসড প্যান্ডেমিক অপরচুনিটি, ওদের ফুড ডেলিভারি সার্ভিসটাও ওরা প্যান্ডেমিকের সময় অনেক একটা বুস্ট দিতে পারতো, যেটাও ওরা করতে পারেনি। আমার মনে হয় এটাও একটা মেন রিজন ছিল, এবং মার্কেট ফলোয়ার ছিল, ওরা যেহেতু লিডার ছিল না, ইনোভেটর ছিল না, সব কিছুই ফলো করে করতো, সো এই জন্য নতুন কিছু করতে পারেনি। এই ছিল আমার সহজ তাদের ট্রাক সার্ভিস বন্ধ করে দিল, ফুড অ্যান্ড রাইড শেয়ারিং সার্ভিসেসের 50 জন এমপ্লয়ি যে ছাঁটাই করে দিল, এই ইনসিডেন্ট নিয়ে আমার স্ট্র্যাটেজিক্যালি অ্যানালাইসিস আমি অ্যাজ এ থার্ড পার্টি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ট্রাই করছি অ্যাজ এ নর্মাল ইউজার, নর্মাল মানুষদেরকে বোঝানোর জন্য যে অ্যাকচুয়ালি আন্ডার দ্য হুড কী কী প্রবলেম থাকতে পারে বা কী কী প্রবলেম ফেস করার কারণে সহজ তাদের এই 3টা ভার্টিকেলস বন্ধ করে দিছে। আপনাদের যদি কোনো ভিডিও সাজেশন থাকে ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। টিল দেন ভালো থাকবেন।